আমাদের লিস্টের সেকেন্ড পজিশনে রয়েছে TVS Apache RTR 310। এই বাইকটি নিঃসন্দেহে বাংলাদেশের বাইকের ইতিহাসে একটি নতুন অধ্যায় খুলে দেবে। TVS সবসময় পারফরমেন্স বাইকের জগতে একটি আলাদা জায়গা দখল করে রেখেছে। RTR 310 মডেলটি তাদের ফ্ল্যাগশিপ নেকার স্পোর্টস সিরিজের একটি সেরা সংযোজন। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 312cc 4-স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার স্পার্ক ইগনাইটেড লিকুইড কুলড FI ইঞ্জিন। এই ইঞ্জিন থেকে পাওয়া যাবে 35.6 bhp হর্স পাওয়ার এবং 28.7 নিউটন-মিটার টর্ক। তার মানে বাইকটা শুধু দ্রুত না, সাথে দারুণ রেসপন্সিভ। RTR 310 খুব সহজেই 150 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিডে পৌঁছাতে পারে এবং এই বাইকটির মাইলেজও কিন্তু চমৎকার। 30 থেকে 35 কিলোমিটার যাওয়া যায় প্রতি লিটার তেলে, যা এই পারফরমেন্স রেঞ্জে বেশ ভালো। RTR 310 এর টপ স্পিড ঘন্টায় 150 কিলোমিটার এবং এর মাইলেজও 30 to 35 কিলোমিটার পার লিটার। সো এই পারফরমেন্স রেঞ্জে এটা বেশ ভালোই বলা যেতে পারে।